আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও, বেশ কিছুদিন পরে আসলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম। কী নিয়ে বসছি সবার আগে একটু দেখি বেশ থেকে। প্রথমে প্লেটে আছে হচ্ছে খিচুড়ি, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ নিয়ে নিচ্ছি অনেকগুলো, ঝিলি। আর এটা হচ্ছে লটপটি বলে আমাদের এখানে। লটপটি মানে গিলা, কলিজি, তারপর হচ্ছে পা, তারপর হচ্ছে উইংস, এগুলো দিয়ে আলু দিয়ে রান্না করা লটপটি। এটা হচ্ছে আপনার কী বলে, খাসির ওই যে মজক মজক মানে পেন, এটা ভুনা। এই যে এটা নিয়ে নিয়েছি। তো এগুলো আজকে শেয়ার করবো আপনাদের সাথে। মানে লেবু আছে, পেঁয়াজ আছে, আশেপাশে একটু নয়েজ আছে। আমাদের এখানে তো বললাম আমি কনস্ট্রাকশনের কাজ চলে, তো ওই জন্য আশেপাশে এই যে লেবার যারা আছে তারা কাজ করতেছে, তারপর হচ্ছে জোরে জোরে গান বাজাইতেছে। আল্লাহ জানে আমার ভিডিওটা কপিরাইটে পড়ে কিনা, আমি জানি না। যাই হোক, শুরু করি খাবারটা। তো লেট স্টার্ট। যারা যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঐশী আহমেদ পুতুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমার সাথে যোগাযোগ করতেছেন, অসংখ্য ধন্যবাদ। আর আপনার একটা রিকোয়েস্ট ছিল, আমি রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব। তারপর হচ্ছে আরবি, আপনি ভিডিওগুলো দেখেন, মধুমিতা পল দিদি, অরুণেশ্বর দিদি, অনেকেই আছেন। তারপর হচ্ছে টুসি, মটুসি আকন, হচ্ছে রাশি, শারবানি কুণ্ডু, সবার জন্যই আমার অনেক ভালোবাসা। ঠিক আছে, ফাহিম ভাই, আপনিও কয়েকদিন ভিডিও দিয়ে আপনিও নক করছেন যে ভাই কী সমস্যা, আপনি কি অসুস্থ কিনা। আসলে আমি একটু ঢাকার বাইরে ছিলাম, এটাই হচ্ছে মেন সমস্যা। ঢাকার বাইরে গেছিলাম, বাড়িতে গেছিলাম। তাছাড়া বেশ কি একটু হসপিটাল দৌড়াইতে আমার একটু সময়টা চলে গেছে আর কি, দিতে পারিনি ব্যস্ততার কারণে। তো যাই হোক, শুরু করি। লেটস স্টার্ট। খিচুড়ি কি মনে হয় একটু বেশি নিয়ে নিছি, জানি না ফ্রেন্ডস, আমি জানি না আমার ভিডিওটা কপিরাইটে পড়তে পারে মেবি, কারণ পাশ থেকেই এরা তো লেবার, বুঝেন নাই, কী বলবো, কিছু বলার তো নেই, এর সাথে কথা বলা যায় না। আর হচ্ছে গান বাজাইতেছে জোরে জোরে, তাও কী গান, এই গান মানে আমি আমার লাইফে কোনোদিন শুনি না, কিন্তু কপিরাইট করবে 100%। বিসমিল্লাহ, আমি বুঝতে পারতেছি, আল্লাহই জানে কপিরাইট হয় কিনা। এটা কিন্তু দুপুরের খাবার। জুই রান্না করছে, এখান থেকে একটু খাসির ব্রেন নিয়ে নিলাম। এটা মজাদার হেলদি ফুড, কারা কারা খান আর খান না একটু জানাই। আমার মাঝে মাঝে খাওয়া হয়, গরুরটাও খাই, কিন্তু গরুরটা আমি এখানে শেয়ার করতেছি না। ভালোই, একটু ঝাল ঝাল, একটু অন্যরকম। তো যারা যারা রেগুলার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন। আমার খুব বেশি একটা ভিউ নেই, আমার দরকারও নেই এত ভিউ, আপনারা কয়েকদিন থাকলেই চলবে। লটপটিকে পছন্দ করেন একটু জানাই আমাকে। লটপটি সুপার।
ঠিকঠাক। আজকে এই দুইটা আইটেমই বাকিটা সালাদ, তো এটা নিয়ে নেবো আমি। একটু মনে হয় হ্যাঁ খিচুড়িটা একটু বেশি নিয়ে নিচ্ছি, জানি না খাইতে পারবো কিনা। নিয়ে নিয়ে ওয়াও, এই জিনিসটা আমি খাইতাম না, ভিডিও দেখে আমি নিয়েছি। এই জিনিসটা আমি খাই কম কম খাই, একদম যে খাই না তা না, খাই। আমি যখন খাচ্ছি তখন একদম লাঞ্চ টাইম, প্রায় 2:30 বাজে। তো পুতুলটা লাঞ্চ করার কথা, কে করছে কিনা জানি না। ও মাই গড ভাই, আর বাড়াইস না, যেখান থেকে সাউন্ড আসতে আর বাড়াইস না, অবস্থা খারাপ। বাড়াইলে আমি কপিরাইটে পড়বো, আমি ভিডিওটাই দিতে পারবো না, আমি জানি। সুপার লিভার। লটপটিটা কিন্তু মজা হয়েছে। লটপটি মনে হয় বুটের ডাল দিয়ে করে, এটাতে বুটের ডাল দেয় নেই, তারপরেও খারাপ ভালো হয়েছে, ছোলার ডাল আর কি। এত ভারী খাবার আসলে খাওয়া যায় না, বুঝছেন। আমার জন্য একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারি নাই, একটু মানে ইয়েটা খিচুড়িটা একটু বেশি নিয়ে নিয়েছি। একটু নিয়ে নিই, একটু সোজা হবে। এত খাবার খাওয়া যায় না, অভ্যস্ত না আমি। হালকা হইলে খাওয়া যায়, হালকা। এটা মেয়েরা বেশি পছন্দ করে এই খাবারগুলো। এই খাবারগুলো কিন্তু আমাদের বাসায় স্পেশাল, অনেকদিন পর পর করা হয়।
চিকেন মাটন বিফ এগুলো কিন্তু রেগুলার থাকে, তো বিফটা বেশি থাকে। তো আমার হিন্দু সাবস্ক্রাইবারদের জন্য আমি বিফটা শেয়ার করি কম, করি না ধরতে গেলেই চলে। রোকসানা আপু, আপনার জ্বর ছিল, কেমন কেমন আছেন এখন জানান। নিতু আপু, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন, মানে সরাসরি কথা বলতে চাইছেন, ভাই আমি একটু সময় পাচ্ছি না, তো আমি সময় পাওয়া মাত্রই আমি আপনাকে কল দেব। ফ্রেন্ডস, আমি আস্তে আস্তে খাই, ভিডিও লম্বা হচ্ছে, আস্তে আস্তে শেষ করি, হয়তো শেষ করতেও পারবো না। আজকে আমাদের বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ওকে, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।